এই যে দুম্বা দেখেন আমাদের দেখে ডাকাডাকি করছে, বলতেছে যে ওদের পারমিশন ছাড়া কেন ভিডিও করছি। ওটের বাচ্চা হয়েছে আর এই ওটটা নাকি দিনে 3 কেজি করে দুধ দেয়। আসসালামু আলাইকুম। সৌদি আরবের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দেখতেই পাচ্ছেন আমরা সবাই কালো পোশাক পরে বসে আছি। কোথায় যাচ্ছি বলুন তো? হ্যাঁ, আমরা যাচ্ছি সৌদি আরবের মাজরাতে, যেখানে রয়েছে মরুভূমির পশু পাখি, সাথে মরুভূমির গাছও। তো আজকের আকর্ষণীয় ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে তো থাকবেনই। আর এখন চলুন যাওয়া যাক সালাসিলের মাজরাতে। দেখুন তো জায়গাটা চিনতে পারছেন কিনা। এর আগে বহুবার এইখানে এসেছি আর আমার চ্যানেলে ভিডিও আছে এটা নিয়ে। এই যে আমরা এখন গেট দিয়ে ঢুকবো, এই তো ঢুকে পড়লাম, বিসমিল্লাহ। তো এই খামারটা যেহেতু বিশাল বড়, এখন আবার গাড়িতে উঠে গেছি, ওই পাশটায় যাব। আরেকটা জিনিস হচ্ছে, শীতকালে কোম্পানির বিভিন্ন লোকেরা কিন্তু এই জায়গায় এসে পার্টি বা পিকনিক করে। এই যে দেখুন বাউন্ডারির মতো দেয়া, এখানে তাঁবুটা নিয়ে পিকনিক করা হয়। এই কন্টেনারের ঘরের মধ্যে কি লোকজন থাকে? এটা হচ্ছে কিচেন রুম। তাই দেখেন এই সাইডটা শুধু পাথর। যাই হোক, এই যে কন্টেনারের মতো ঘর, এই ঘরের ভিতরে কিন্তু লোকজন থাকে, তবে এগুলো এখন বন্ধ। শীতকাল আসতে যখন পার্টি হয় তখন এগুলো খোলা হয়, লোকজন এসে থাকে। আর এই যে তাঁবু দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য তাঁবু এই সাইড দিয়ে টানানো হয় পার্টির জন্য। রাতে কিন্তু পার্টি হয়, তো এই জেনারেটর দিয়ে লাইট লাগানো হয়, সব কিছুর ব্যবস্থা করা হয় তাঁবুর ভিতরে। চলুন ভিতরটা একটু যাই। এই যে দেখুন, এগুলো অপরিষ্কার হয়ে আছে, যেহেতু এখন আর কেউ পার্টি করে না গরমের দিনে, মানে আসরের মতো আর কি। এদিক দিয়ে কার্পেট বিছানো হয়, আর এই যে সোফা রয়েছে, এদিক দিয়ে বসা হয়, চারদিক দিয়ে লোকজন বসে তারপর আসর করা হয়। যাই হোক, আর ওই যে কন্টেনার দেখতে পাচ্ছেন গাড়ির মতো, এটার ভিতরে সব রয়েছে, টয়লেট থেকে শুরু করে রান্নাঘর সবই রয়েছে। এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যাবে, কারণ এই যে গাড়ির মতো। এই যে আরো একটা রয়েছে রান্নাঘর, এই যে পানির ট্যাঙ্ক রয়েছে এখানে। তারপর চলে যাচ্ছি আরো সামনে। কিছু কি দেখতে পাচ্ছেন? মিশারির আপু যেন কি দেখাবে আমাকে, এই জায়গায় নিয়ে আসে। কি দেখাবা মিশারি, কি দেখাবা? উট দেখাইবা? দেখেন, আপনারা তো বড় বড় উট দেখেছেন, উটের বাচ্চা কি কখনো দেখেছেন? দেখেন, গুতা দেয়, কামড় দেয়। এই যে এটা হচ্ছে উটের খাঁচা, খাঁচার ভিতরে থেকে ওট ঘাস খাচ্ছে। আর এই যে বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছেন, পুরো এলাকায় ওট চড়ে বেড়ায়। আর এখন যেহেতু বিকেল টাইম, সব ওট এনে একসাথে জড়ো করা হয়েছে। এই যে খামারিরা ওটের সেবা যত্ন করছে। ওই যে আরেকটা ওট দেখা যাচ্ছে একা দাঁড়িয়ে আছে। আর উটের কাছে প্রচন্ড গন্ধ, কি বলবো। আর এই যে উটের শরীর থেকে কি লোম ছাড়িয়ে নেওয়া হয়েছে কিনা জানি না। এই যে আসতেছে, ওরে কামড় দেব, কামড়। আরেকটা আসতেছে। চলুন বাচ্চাটা দেখি, একটা কিউট সাদা বাচ্চা। এই বালি উড়ে যাচ্ছে চোখে। তো এই ওট থেকেই কিন্তু মিশারির আপু এনেছিল
দুধ নিছিল। কিছুদিন আগে উনি এসেছিলেন এখানে একটা দরকারি কাজে, আর এসেই দেখে এই ওট থেকে গরম গরম দুধ সংগ্রহ করছে, আর ওইখান থেকেই উনি 1 লিটার দুধ নিয়ে যায়। তো এরই মধ্যে কিন্তু ঝড়ের পূর্বাভাস শুরু হয়ে গেছে, চারদিকে দমকা হাওয়া, বালি উঠছে, মনে হচ্ছে আমাদেরই উড়িয়ে নিয়ে যাবে। তো ভেবেছিলাম একটু পরেই বুঝি ঝড় থেমে যাবে, কিন্তু পরবর্তীতে কি হয় সেটা একটু পরেই জানতে পারবেন। এই উট থেকে নাকি দিনে 2 বার করে তারা দুধ আহরণ করে, এই 2-3 কেজি করে দুধ দেয় এরকম। তো চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন বালির ঝড়। তো ঝড়ের তাড়া খেয়ে কোনো রকম গাড়িতে গিয়ে বসলাম, কিন্তু এখানে যারা কাজ করে তারা কিন্তু ঝড়ের মধ্যেও কাজ করছে, আর তাদের সাথে দেখা না করে চলে যাব। তো একটু পরে দেখি ঝড় থেমেছে, তারপর আবারও গাড়ি থেকে নামলাম। কি দেখবো? দেখো মাটির সাথে গাছ। মিশারি আপু যেন কি দেখাবে আমাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাটির সাথে গাছ। মাশাআল্লাহ, দেখুন মাটির সাথে কথা বলতেছি। গাছ মনে হয় নতুন লাগিয়েছে, এই গাছের মধ্যে খেজুর হয়েছে, দেখছেন? মাটির সাথে কিন্তু গাছটা মিশে আছে, আর এই খেজুর যখন বড় হবে একদম মাটির মধ্যে ঝুলে পড়বে। আল্লাহর কি রহমত, দেখেন এত ছোট গাছের মধ্যে কত সুন্দর খেজুর ধরে আছে। সুবহানাল্লাহ, দেখেন এই যে আরো ছোট ছোট গাছ। তারপর চলুন আরো একটা জিনিস দেখাই আপনাদের। শুধু ওট না, ছাগল ভেড়াও কিন্তু এইখানে লালন পালন করা হয়। কি দুম্বা দুম্বা দুম্বা? আচ্ছা, তো এই খামারে, তাদের কোম্পানির খামারে যত পশু পাখি পালন করা হয় এগুলো কিন্তু তারা বিক্রি করে না, তারা নিজেরাই খায়, পার্টি করে, তারপর লোকজনদের উপহার দেয়, এই আর কি। এগুলো দুম্বা না ছাগল? এই যে দেখেন এগুলো বলে দুম্বা। এর আগে এসে আমি মুরগি দেখছিলাম, এখন মনে মুরগি পালে না, না? দেখি ছাগলে ডাকে কেন? ভিডিও করতেছি দেখা। ও ছাগলে বলতেছে কেন আমাদের ভিডিও করছো পারমিশন ছাড়া? ওই যে দুম্বাগুলা আমাদের দেখে ডাকাডাকি করছে, বলতেছে যে ওদের পারমিশন ছাড়া কেন ভিডিও করছি। এটাই হলো। তো কি বাতাস, আপনারা হয়তো বা শব্দ শুনে বুঝতে পারছেন, আর বালিও কিন্তু প্রচন্ড বেগে উঠছে, ঝড়ের কবলে পড়েছি। কি দেখাইবার? দেখেন একটা জিনিস, এই যে গাছের মধ্যে পাখির বাসা, চড়ুই পাখির বাসা। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই খামার, কি দেখাবো। শীতকালে আসলে হয়তো বা এর সৌন্দর্য আপনারা আরো বেশি করে উপভোগ করতে পারবেন। তো খেজুর বাগানে এসেছি, খেজুর না দেখে কি চলে যাব? যদিও এখন খেজুর পাকার মৌসুম না, যখন প্রচন্ড গরম পড়ে মানে জুন জুলাই, তখন কিন্তু খেজুর পাকে। যেহেতু আমরা বাংলাদেশ চলে যাবে এজন্য এখন এসেছি, আর এখনই ছোট ছোট খেজুর আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাই। দেখেছেন খেজুরের গুটি কিন্তু এরই মধ্যে বড় হওয়া শুরু করেছে, আর 15-20 দিন গেলেই এই গুটি হয়ে যাবে হলুদ, হলুদ থেকে হবে খয়েরি রঙের। তারপরেই কি করা হবে, এই যে চারদিক দিয়ে জাল বেঁধে দেওয়া হবে, পাকা পাকা খেজুর এই জালের মধ্যে পড়বে, আর তারা আধা পাকা খেজুরগুলো সংগ্রহ করে শুকাবে। তো এভাবেই কিন্তু সারা বছর খেজুর সংগ্রহ করা হয়। আর এই খামারের যত খেজুর আছে, এখানে কিন্তু শত শত খেজুর গাছ। এই খামারের যেই শত শত খেজুর গাছ, একটা খেজুরও কিন্তু বিক্রি করা হয় না, সব সংগ্রহ করা হয় রমজান মাসের জন্য। নিজেরা খায়, আত্মীয় স্বজনদের বিলায়, প্রতিবেশীদের দেয়, গরিব দুঃখীদের দেয়। এভাবেই কিন্তু কোম্পানির মালিকরা এই মাজরা পরিচালিত করে। মাত্র খেজুরের গুটি করেছে, এটা পাকতে কিন্তু আরো অনেকটা সময় লাগবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এইখান থেকে প্রায় 12-13টা খেজুর গাছ
বাংলাদেশে নিয়ে যাওয়া হয়, যাওয়ার সময় একদম প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে নেওয়া হয়, এই যে গোড়া থেকে উঠিয়ে দেয়, কিছু আবার এই যে কাণ্ড থেকে উঠিয়ে দেওয়া হয়। তো নিয়ে যায় ঠিকই, চারা লাগানো হয়, কিছুদিন পর মারা যায়। কি কারণে মারা গেছে জানি না। তো এই 12-13টা খেজুর গাছ অযথা নিয়ে গিয়েছিলাম এই দেশ থেকে। এই পাশটায় দেখুন জেনারেটর রয়েছে, এই যে মানে এক এক দিকে জেনারেটর এক এক কাজে ব্যবহার করা হয়। যে তেলের বড় বড় ড্রাম, জেনারেটর দিয়ে কারেন্ট আবার সোলারও আছে। না সোলার নাই। তো মিশার আব্বু বলছে যে এত বিশাল মাজরা এখানে না হলো 10-15 জন লোককে দায়িত্বে দেওয়া দরকার ছিল, তো লোক পাওয়া যায় না, এজন্য মাত্র 5-6 জন লোক এখানে কর্মরত আছে। মাজরা ভিসায় কেউ আসতে চায় না, আর মাজরাতে কেউ কাজও করতে চায় না। এদিক দিয়ে বাঙালি যারা এখানে কাজ করে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিশাল বড় বাগান থেকে তাদেরকে কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো এই ঝড়ের মধ্যে বাতাসের মধ্যেও কিন্তু লোকজন কাজ ছাড়ছে না, নাকি 6টা পর্যন্ত কাজ করবে। কি বাতাস, এই যে এরা কাজ করতে। আসসালামু আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ। বিষয়টি চিনে আসছে যে অনেকবার। আগাছা পরিষ্কার করা হচ্ছে এই যে ল্যাডার দিয়ে। বড় বড় ফ্যান দিয়া, যেগুলো ফ্যান বলে, কাঁচি দিয়া এগুলো পরিষ্কার করে। প্রতিটা গাছ দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে রাখে। এই যে যেসব বাদার মধ্যে খেজুর ঠিক মতো হয় নাই, ওইগুলো কেটে ফেলে দিচ্ছে। এই যে আর কি ঝড় দেখেন বাড়ি। মিশালি যাও যাও যাও, তাড়াতাড়ি গাড়িতে যাও। প্রচুর ঝড়। ওনারা ওই যে কাজ ছেড়ে দৌড়ে পালাচ্ছে, কারণ এমন ঝড় দেখেন কিচ্ছু চোখে দেখা যায় না। ঝড়ের কবলে পড়েছি আমরা আজকে। দেখেন কি পরিমাণ বালির ঝড়, তুফান। ছাগলগুলো কি কষ্ট হয় বালুর ঝড়ে। এই বালুর মধ্যে ছাগল, তারপরে উটগুলা কত কষ্ট পাইতেছে। কিচ্ছু দেখা যাইতেছে না। দেখেন সামনে অবস্থা, সবার শরীর আমাদের দেখেন বালিয়ে ভরা, মিশারি শরীর মাথা বালিয়ে ভরা। নামে না গাড়ি থেকে, পুরা ঝড়ের মধ্যে নামছে গিয়া। তো এই মাজরাকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি এই বছরের মতো। আর হয়তো বা এবছর এখানে দেখা হবে না, ইনশাল্লাহ আবার বেঁচে থাকলে কোনো এক সময় আসা হবে। দেখেন কুকুরের কতগুলো বাচ্চা মরুভূমিতে। কি খায় এগুলা মরুভূমির মধ্যে? মরা ছাগল। মোটা ছাগল, এক একটা কি মোটা মোটা। তাজা। যাই হোক, যেই রাস্তা ধরে এসেছি সেই রাস্তা ধরেই আবার আমরা শহরে ফিরে যাচ্ছি, দাম্মামের খোবার শহরে। খামারে এসেছি, ঘোরাঘুরি করছি, আর এরই মধ্যে প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে, বালি উঠছে, বাতাসে সব এলোমেলো করে দিচ্ছে। যাই হোক, এইখানে থাকার সম্ভব না, যত দ্রুত সম্ভব আমাদের এই জায়গা ত্যাগ করতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।